তো দাদা তোমার খামারে আজকেও আমরা আসলাম, আসার পরে এই যে আমরা একটা ছাগল নিয়ে আসলাম দেখেন। তো এই ছাগলটা ওই যে দেখেন এই পাঠা দিয়ে আমরা এখন ব্রিডিং করাবো। তো এই ছাগলটা আপনার এই গতকালকে গতকালকে ভোরবেলা ডাকে আসছে, কিন্তু এখন হালকা ডাকে আছে, লেজটা নাড়ায়। তো আমরা এই এই মাঝারি আকৃতির এই ছাগলকে এই পাঠা দিয়ে ব্রিডিং করাবো। আর এই যে আপনাদের প্রিয় দাদা, এই দাদার কাছ থেকে এর আগে আমি ব্রিডিং করায় নিয়েছি, আমার দুইটা খাসি বাচ্চা হয়েছে অনেক সুন্দর সুন্দর। তো আবারও আসলাম দাদার কাছে, ভালো পাঠা দিয়ে আমরা ব্রিডিং করাবো। আর দাদার মুখ থেকে শুনবো যে পাঠার যত্ন কিভাবে নেবেন। দেখছেন কি সুন্দর সুন্দর পাঠা হয়। তো দাদা আপনার কাছ থেকে আবার আবার আমরা ফিরে আসলাম। তো আপনি আপনার কাছ থেকে আজকে জানবো যে আপনি মূলত কতদিন যাবত এই পাঠার খামারটা আপনি ইয়ে করতেছেন? পাঠার খামারটা প্রায় 30 বছর ধরে আমার এটা চলতেছে। ও লালন পালন করতেছেন? হ্যাঁ, অনেক ধরনের 30 বছর ধরে এটা করতেছে আমি। আচ্ছা, আপনার কাছ থেকে প্রথমে জানবো, আমার 3টা পাঠা মারা গেছে, ছোট ছোট বাচ্চা। তো পাঠা মূলত এই যে পেট ফাইপে মারা যায়, এটা কিসের জন্য হয়? এটা খাদ্য থেকে এই সমস্যা দেখা দেয়, খাদ্য থেকে সমস্যা দেখা দেয়, এই পেট ফাঁপে। এটা যখন পেট ফাঁপে তখন এটা একটা জিনিস আছে, আদা হ্যাঁ, বা আদা। এই আদা বা কালিজিরা দিয়ে একটা ফ্রেশ করে একটা পানি খাওয়াইলে এটা পেটটা কাইটা যায়। কমে যেতে পারে। আমার মূলত ছোট ছোট বাচ্চা মনে করেন 6 মাসের 8 মাসের পাঠা রাখছিলাম, আপনি করেন তো আমি বানায় নিছিলাম, কিন্তু এগুলো মারা গেছে। এই যে পেট ফাইপে 3টা পাঠা মারা গেছে। তো আপনি তো দেখা গেছে 30 বছর যাবত পাঠা লালন পালন করতেছেন, অবশ্যই আপনি টেকনিক আছে, আপনি জানি। তো আপনার কাছ থেকে এটা জানবো। তো আপনি কি সবসময় পাতা খাওয়ান? না, পাতা খাওয়াই, ভুসি খাওয়াই, বুটের ভুসি খাওয়াই। তারপরে এই যে নানান এক জাতের পাতা খাওয়াই না, তো পাতা খাওয়াই অনেক জাতের, ঘাস আচ্ছা, খাওয়াই কম, ঘাস কম খাওয়ান, পাতা বেশি পয়সা খাওয়ান। পাতা খাওয়াই। আচ্ছা, তো এদেরকে কি কৃমির ডোজ করাইতে হয়? হ্যাঁ হ্যাঁ, কৃমির ডোজ খাওয়াইতে হইব 3 মাস পর পর। 3 মাস পর পর না? হ্যাঁ, 3 মাস পর পর ডোজ খাওয়াইতে হইব। আচ্ছা, এই যে এই পাঠাটা, এটার বয়স কত? এটার বয়স 1 বছর হয় নাই এখনো। 1 বছর হয় নাই? না না, ও আচ্ছা। অনেক দাঁতে নাই এটা। আচ্ছা, আদাতালি পাঠা দিয়ে যদি আমরা ব্রিডিং করাই তাহলে কি ব্রিডিং বাচ্চা হইব, বাচ্চা হইব? বাচ্চা হইব। মানে একটু বড় সর হইলেই হয়? কারণ ওইসে বাচ্চা হইব কোনটা, যেটা শিং জ্বালায় যাবো গা, তখন থেকে একটা পাত্র হয়ে গেল, ও আচ্ছা আচ্ছা। তাহলে তখন তো তার বাচ্চা হইব। এটা কি পাঠা? এটা রাম। রাম পাঠা না? হুম। আপনার এখানে দেখা গেছে আরো আছে। হ্যাঁ হ্যাঁ, এটা আগে তো আরো অনেক বেশি আছিল। হয়তো বেচালাইছিলাম, বেচালাইছেন না? আর এটা মনে হয় এই পূজার বেলা। হ্যাঁ পূজার বেলায় আপনার অনেক ভক্তরা আপনার ভিডিও দেখছে, সবাই বলতেছে যে দাদার পাঠাগুলি খুবই সুন্দর এবং দাদার কথাগুলি খুবই ভালো লাগছে। পূজার বেলা আমি বেচালাইছিলাম। তাই আবার আসলাম। তো যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন, তো ওই যে আমাদের এলাকার দাদা, তো উনি পাঠার খামার আছে, ওনার কাছ থেকে আমি সবসময় ব্রিডিং করায় নেই। তো আজকেও আসছি একটা ছাগল নিয়ে। আর আমার এই ছাগলটা মূলত আপনার গতকালকে ভোরবেলা ডাক দিছিল, তো সারাদিন প্রচুর চেঁচামেচি করছে, রাত্রেও করছে, এখনো হালকা আছে। তো অনেকে বলেন যে এই আপনার ছাগল এই 6 ঘন্টার ভিতরে, 5 ঘন্টার ভিতরে বা 8 ঘন্টার ভিতরে ভরাইতে হবে, তেমন কোনো ইয়া নাই। আপনি যদি 2 দিনের ভিতরে ভরান তারপরও ছাগলের ডাক থাকে। কারণ আমি অনেক সময় দেখা গেছে আমি আপনার 30 ঘন্টা পর বা 32 ঘন্টা পরও আমি দেখাইছি, যেমন আজকে প্রায় আপনার 30 ঘন্টা পর আমি নিয়ে আসছি। তো এখনো আমাদের এই ছাগলটা ডাক আছে। তো এটাকে আমরা এই যে 2টা পাঠা দিয়ে ব্রিডিং করাবো। তো আনেন দাদা, মুস্তাকিম, তুমি হ্যাঁ হ্যাঁ রাখবো না না, কেন এনে বন্ধ। তো আমরা এটাকে আজকে ব্রিডিং করাবো আর আপনাদেরকে শিখাবো। মূলত আসলে শিখার জন্য আমরা আজকে ভিডিওটা করতেছি, কেউ কিছু মনে করবেন না। এই যে পাঠা দেখেন, জাস্ট শিখানোর জন্য। কারণ আমরা যারা খামারি আছি, যারা আমরা ছাগলের ফার্ম করব, তারা অবশ্যই এই বিষয়টা আমাদের জানতে হবে, শিখতে হবে। যদি আপনি না শিখেন আর না শিখে যদি ছাগল লালন পালন করেন, তাহলে এটা আমাদের অবশ্যই আপনি লস খাবেন। সঠিক সময়ে যদি আপনি এই পাঠা ব্রিডিং না করান, তারপর দেখা গেছে আপনি এই বাচ্চা দিতে দেরি হবে। কারণ আপনি ছাগল লালন পালন করলে অবশ্যই আপনার এই 1 মাস বা 1.5 মাসের ভিতরে আবার এই ছাগিটা যাতে হিটে আসে এবং তাকে যাতে আপনার ইয়া করাতে পারেন, ব্রিডিং করাতে পারেন, তাহলে আপনার খামারটা লাভবান হবে। অনেকে ছাগলের খামার করে লস খাচ্ছেন, তার 1 নাম্বার কারণ হলো সঠিক সময়ে আপনি এই ছাগলকে ব্রিডিং করান না, বা এই সঠিক সময় ছাগল ডাকে না আসলেই আপনার এই ছাগল থেকে আমরা লস হই আর কি। মানে দেখা গেছে 4 মাস 5 মাস পরে যদি আপনার এই ছাগলটা ডাকে আসে, তাহলে 4-5 মাস আপনি লস করলেন। তো এই যে আমরা একবার ব্রিডিং হয়ে গেছে, আমরা 2বার দেখাবো। 2বার দেখাবো কেন? কারণ দেখা গেছে একবার একটা যদি মিসও হয় কনসেপ্ট করতে, তো দ্বিতীয়বার একটা আবার কনসেপ্ট করে। তো এই যে দেখতেছেন আমরা ওই যে এটাকে এখন আমরা ব্রিডিং করালাম। আরেকটা
পাঠা দিয়ে এখন এটা কি জাতের পাঠা দাদা? এটা তো করসের মধ্যে দেশি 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 ক্রস। হ্যাঁ, দেশি এগুলিই ক্রস। ভালো। কারণ যেহেতু আমাদের ছাগলটাও আপনার একটু ছোট টাইপের হয়, তো এগুলি দিয়ে ব্রিডিং করাবো। আচ্ছা দাদা, এই পাঠাটার দাম কত হবে? এই পাঠাটার দাম 15,000 টাকা। 15,000 টাকা না? আর হ্যাঁ। ওইটার দাম? এটার দাম আছে 25,000 টাকা। ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখছেন এই যে দাদা কিভাবে ব্রিডিং করিয়ে দিল। আচ্ছা দাদা, ওই যে আপনারা যে থার বাঁধেন আর ওই যে এইগুলি করতে হয় কেন? এটা ছাড়া দিলে ছাগলটার একটা আছে, এই মানে এটা নিয়ম, নিয়ম আছে, একটা নিয়ম আছে। এটা ছাড়বা দিলে জিনিসটা হয়ে যায়, মানে পরিপক্ক হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা ওইখানে বান্ধব, দাদার সাথে একটু কথা বলবো, তারপর আমরা চলে যাবো। আচ্ছা দাদা, অনেকে বলে যে এই পাঠা দেখানোর পরে এটা দৌড়াইতে হয়, এটা কি সত্য? না না না, এটা ভুল। অযথা কষ্ট দেওয়া এটা হয়। অতটা কষ্ট দেওয়া। কষ্ট দেওয়া, এটা এক জায়গায় বাইন্ধে রাখলে এটা ঠান্ডা হলে হ্যাঁ অটোমেটিক্যালি হ্যাঁ, কনসেপ্ট হয়, তাই না? এটা এই যে দৌড়ায় আড়ায় এইগুলি ঠিক না। আজ এটা এটা প্রাণীকে আজের কষ্ট একটা দেওয়া মানুষ আর কি। ইয়ে করে আর কি। উত্তেজিত করে কষ্ট হয়। আর মূলত অনেকে আপনার কাছে জানতে চায় যে আসলে পাঠা পালাটা মানে খামার করতে হলে একজনে মনে করেন 20টা 30টা ছাগল লালন পালন করবে, উনি মানে কি জাতের পাঠা দিয়া শুরু করলে বেশি ভালো হয়, কোন জাত দিয়া আপনার মতে যেহেতু আপনি অনেকদিন যাবত অভিজ্ঞ আছেন, একটা খামারে মনে করেন 20টা ছাগল আছে, এটা তো যার যার অভিজ্ঞতা এটা ইয়ে করে। কেউ মানে দেশি আপনার দিয়া ইয়ে করে, কেউ ওই হরিয়ানা দিয়া করে, কেউ ওই রাম দিয়া করে। জি এটা যার যার একটা ইয়ে আছে না, হ্যাঁ হ্যাঁ, যার যার এবিলিটি। এবিলিটি, হ্যাঁ, যার যার আচ্ছা পুঁজি যার কোলায় তাই করে। আচ্ছা, এখন আমাদের গ্রাম অঞ্চলে বা আমাদের এলাকার আবহাওয়া অনুযায়ী কোন ছাগলটা বেশি সুটেবল, মানে কোন ছাগলটা লালন পালন করলে সবচেয়ে ভালো হয়? সবচেয়ে ভালো হয় না, হ্যাঁ। এটা ভালো হইব ক্রস দেশি। হ্যাঁ। ক্রস আর দেশি যদি আমরা এই গ্রাম অঞ্চলে যদি এটা হুম, হুম। ব্যবহার করি তাহলে এটা সবচেয়ে সুন্দর হয়, এই যে আপনার এটা নষ্ট হয় না। নষ্ট হয় না। না, দেখা না। গেছে রাম ছাগল বা বড় বড় জাতের যে ছাগলগুলি আমরা এগুলি আনি, খুব রিস্কের ব্যাপার, রিস্ক মারা যায়, রিস্কের ব্যাপার। একটা ছাগল মারা গেলে অনেক টাকা লস হয়। পয়সার জিনিস না। হ্যাঁ, এই যে আমার ছাগলটা এটা কিন্তু ক্রস, আপনার বাড়ি থেকে এই বাচ্চা হয়, এটা আপনার বাড়ির। আচ্ছা, এটা 3-4 বার আমি বাচ্চা হয়েছে এটার থেকে। আমি তো অনেক ছাগল, আমার সবকিছু আপনার বাড়ি থেকে আমি বড়াই নিই। তো আমারও 2-3টা ছাগল মারা গেছে, এই বললাম পাঠা মারা গেছে, তার কারণ হলো ওরা মনে করেন একটা ঘাস খাইছিল, অতিরিক্ত কচি ঘাস খাইছিল, খাওয়ার পরে পেট খাইতে মারা গেছিল আর কি। আরেকটা মারা গেছিল আপনার ফিড খাইছিল, বুঝছেন? অতিরিক্ত হয়ে ফেলছে। হ্যাঁ, অতিরিক্ত মনে খাইছে, খাওয়ার পরে পেটের ভিতরে গিয়ে ফুলে গেছে, ওই তো বাচ্চা ছিল, ওরাও মারা গেছে পেট ফাইটটা। তো আসলে দেখেন, আমি মোটামুটি ট্রেনিং করা ছাগল খামারের উপর বা পাঠা চাটা ছাগল লালন পালন করার পর ইনশাল্লাহ আমি ট্রেনিং করছি, তারপর আমারই ছাগল মারা যায়। এখন আপনারা যারা নতুন খামার করতে চাচ্ছেন বা পাঠা পালন করবেন, তারা অবশ্যই সাবধানে থাকবেন। আবার আচ্ছা, পাঠার খাবার আর কি খাসির খাবার কি আলাদা, এটা আপনি জানেন? না, খাওয়া আলাদা না। ভুসি, খাসিও ভুসি খা আর পাঠাও ভুসি খা, কিন্তু খাসিরে ভুসি খাওয়াইলে মুড়ি খাওয়াইতে হবে। মুড়ি খাওয়াইতে হবে? মুড়ি খাওয়াইতে হবে। আচ্ছা, দাদার কাছ থেকে নতুন একটা টেকনিক শিখলাম, হ্যাঁ, মুড়ি খাওয়াতে হবে কেন? মুড়ি খাওয়াইতে হবে, যে খাসিগুলি ভুসিগুলি খাইবো হুম হুম। চবরি হয়, কিন্তু ও আচ্ছা আচ্ছা, মুড়িটা খাওয়াইলে চবরিটা কাইটা জায়গা নিয়ন্ত্রণে থাকে। নিয়ন্ত্রণে থাকে। হ্যাঁ, এই যে আচ্ছা। মানুষের শুকা খাওয়ায়, হুম হুম। শুকা খাওয়াই কে লেগে নিয়ন্ত্রণে থাকবে লাগে। এই মুড়িটা এটা মই ক্যালোরি কমে। ক্যালোরি কমে। হ্যাঁ হ্যাঁ, ক্যালোরি কমে। এটা দাদা তো ভালো ডাক্তার, অনেক কিছু জানলাম। আচ্ছা, আপনি এই যে পাঠারে কতদিন পর পর গোসল করান? আমি অন্ত শীত সিজন 15 দিন, এমন ওই 1 মাস জায়গা। আর গরমের সিজনে সপ্তাহে একবার তো দুইবার। বন্ধুরা, আমরা যারা ছাগল খামারে আছি, যারা ইয়ং, যারা নতুন করে ছাগল খামার করতে, ছাগল নিয়ে আসতেছি বাজারে, তখন অনেকে নানান কথা বলে, এই তুই ছাগল লয়ে যাস, তুই এত বিএ পাস করছস, বিএ অনার্স কমপ্লিট করে তুই কেন ছাগল লালন পালন করবি? তো আমি বললাম যে আসলে এটা তো আমার শখ, আর ছাগল লালন পালন করা তো আমাদের ইসলাম ধর্মে আছেই। আমাদের প্রিয় নবীও ছাগল লালন পালন করছে, তারপর মুসা নবীর ছাগল লালন পালন করছে, আরো অনেক সাহাবায়ে কেরামও ছাগল লালন পালন করছে। এটা কিন্তু অনেক সমাজে, আমাদের সমাজের এলাকায় একটু হেয়পূর্ণ করা হয়, কিন্তু আসলে এগুলি আমার গায়ে লাগে না, কারণ আমি এটাতে অভ্যস্ত। আমি দাদার কাছ থেকে বহুতবার ছাগল ভরাই এনেছি, মানুষ আমাকে এইগুলি বলে কিছু বলতে পারে না। তো আপনারা যারা নতুন খামার করবেন, তাদেরকে অনেক ধরনের নানান ধরনের কথা বলবে যে কেন ছাগল লালন পালন করো, মানে হেয়পূর্ণ করবে, বা দেখা গেছে নতুন খামারিদেরকে নিরুৎসাহিত করবে, কিন্তু আপনি আসলে গায়ে লাগাবেন না। এই ছাগল খামার যদি আপনি সঠিকভাবে করতে পারেন, এটা থেকে আপনার সংসার চলবে ইনশাল্লাহ। আপনি যদি 10-15টা ছাগল লালন পালন করেন, 1 বছরে দেখবেন আপনার 20 থেকে 30টা ছাগল হয়ে গেছে, এরকম। হ্যাঁ, বেশি হবে, গড়ে ধরলাম আমরা।
তো আসলে এটা এই ছাগল লালন পালন করতে হলে অবশ্যই অনেক কিছু জানতে হবে আমাদের, বিশেষ করে পাঠা সম্পর্কে জানতে হবে। কারণ আপনি যদি সঠিক সময় ব্রিডিং না করায়, সঠিক সময় যদি ডাকে না আসে, তাহলে কিন্তু ছাগল খামারের লস। কারণ একটা ছাগল দেখা যাচ্ছে 8 মাস 9 মাস পরে ফিরলো, এটা খামারি লস, খামারির লস না। আপনার 1 মাস পরে আবার ফিরে গেলে বাচ্চা হইব, এটা লাভ। তো আচ্ছা, ছাগল অনেক সময় ডাকে আসে না, বা এই দেখা গেছে 4 মাস 5 মাস জায়গা, তখন এটার কি সমাধান? এটা সমাধান হয়েছে যে 5 মাস গেল পারিয়া, ছাও হইলো 5 মাস গেল পারিয়া, হ্যাঁ, এটা লগে যদি পাঠা থাকে তাহলে পাঠার লগে 2 দিন রাখতে। ও আচ্ছা আচ্ছা, পাঠার সাথে রাখলে এটা 2 দিন পরে আবার আচ্ছা আচ্ছা কি হয়ে যাবো। তার মানে আপনি বলতেছেন যারা 10-15টা ছাগল আছে তারা একটা পাঠা লালন পালন করে, লালন পালন করতে হইব, একটা রাখতে হইব। এই যে দেখেন আমি কিন্তু পাঠা লালন পালন আলাদাভাবে রাখতে হইব, ছাগলের সাথে রাখতে হইতো না, ছাগল থেকে একটু আলাদা আলাদা সাইড রাখতে হইব, আলাদা সেট রাখতে হবে। আচ্ছা, আরেকটা জিনিস জানলাম। আচ্ছা, তাইলে এই যে আপনারা যে এই এই ছাগলকে মানে সকালবেলা কি পাতাই খাওয়ান? হ্যাঁ, সকালবেলা পাতা খাওয়াই, দুপুরে ভুসি, বুটের ভুসি, আবার বিকালে গমের ভুসি, হ্যাঁ, আবার পাতা। ও আচ্ছা, মানে পাতাটা 2 বেলা দেন, 2 বেলা, গমের বসি 2 বেলা, 2 বেলা, এক বেলা। ও আবার দুপুরে পানি আছে, বুটের ভুসি আছে, ছোলা বুটটা খাওয়ালে কিন্তু স্বাস্থ্যটা অনেক ভালো থাকে না? আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে অনেক কিছু দেখালাম, এই যে পাঠাগুলি আবার দেখায়, দাদার কাছ থেকে আমরা অনেক কিছু জানলাম। কারণ নতুন খামারি যারা আছে দাদা, যারা নতুন ছাগল খামার করে তারা তো বুঝে না, অনেক সময় ভুলভাল করে, তখন হয়তো বা তারা নষ্ট করে দেখো নতুন ছাগল বড় বড় পাঠা দিয়ে দেখায়, দেখানোর পরে বাচ্চা হওয়ার সময় অনেক সময় ছাগল মারা যায়, বাচ্চাও মারা যায়। এই জন্য বুঝতে হইব এই যে আমাদের যে ছাগলটা আছে এটা কিন্তু বন্ধুরা মানে মাঝারি আকৃতির, মোটামুটি হাইরা ছোটও না একবারে বেশি বড়ও না, নর্মাল কোয়ালিটিরই, দেশির মধ্যে ক্রস। তো এইরকম ছাগলকে আমরা এই যে এইসব পাঠা দিয়া ব্রিডিং করাবো। তো দাদার কথা শুনে অনেক ভালো লাগলো, ওনার কাছ থেকে আমরা অনেক কিছু শিখলাম। তো যারা আমাদের ইন্ডিয়া থেকে দেখতেছেন, যারা নতুন ছাগল খামার করতেছেন, তাদেরকে অবশ্যই আমি আরেকটা জিনিস বলবো যে ছাগল খামার করার আগে অবশ্যই ঘাসের চাষ করবেন। আপনারা আমার অন্য ভিডিও দেখবেন, ওইখানে প্রচুর ঘাসের চাষ করেছি আমরা। আর এইগুলি কি দীর্ঘ দেন, ওই যে মাঠে নেন? ও আচ্ছা আচ্ছা, এই যে আমি যেমন দাদা ঘাস ক্ষেত করে নিয়েছি প্রায় আপনার 10 ডিসিমের উপরে। আমার তো ঘাস ক্ষেত আছে, সব জায়গা আছে, আমাদের বাড়িতে জায়গার কোনো সমস্যা নাই। অনেক সময় সাইডও লালন পালন করে, এই যে কিছুদিন পরে বোন পুরোটা কাটটা পুরা বন্ধ, আমি 20-30টা চড়াই। নিজের জায়গা না থাকলে তো বুঝাচ্ছে। তো আনুমানিক আপনি এই খামারটা থেকে কিরকম আয় আসে প্রতিদিন জানতে চাই আপনাদের? ভালো আয় আছে, আয় তো প্রতিদিন তো আয় তো সংসার চালাই যাইতেছি, এটা দিয়া এটাই তো অনেক কিছু বুঝি আছে, এটার খরচটা মানে এটা দিয়ে চলতেছে। আনুমানিক কি 15 থেকে 2000 টাকা আসে? এত আসে না, কারণ গ্রামের এলাকা তো 1000-1200। আচ্ছা, তাই হোক, এরপরে তো মাসে 30,000 টাকা মতন আসে। খরচ তো অবশ্যই আছে, কিছু খরচ আছে না, এটা ভুসি আছে না, 60 টাকা কেজি ভুসি। হ্যাঁ হ্যাঁ, এখন তো সবকিছু দাম বেশি, 60 টাকা কেজি ছোলা। তো ইন্ডিয়াতে আপনার কোন আত্মীয় স্বজন আছে? থাকলেও তো অনেক হয় না। তো এই দাদার আপনি ইন্ডিয়া কোনো সময় গেছেন? না না না, আমার অনেক প্রিয় ভিউয়ার্স আছে এবং অনেক খামারি ভাইরা আছে যারা ইন্ডিয়া থেকে আপনাদের ভিডিও দেখে বা আমার এই চ্যানেলের সাথে আছে। তো আপনার কি যাওয়ার ইচ্ছা আছে নাকি ওইখানে? না, আত্মীয় স্বজন যায় কি করবো না। তো দেখছেন কত সরল সোজা দাদা, ও ওনার মানে আপনাদের ওই দেশের কথা শুনলে অনেক মনে আবৃত হয়ে যায়। আচ্ছা, তো আমরা দাদার কাছ থেকে অনেক কিছু শিখলাম। তো যারা এই খামার সম্পর্কে, এই পাঠা সম্পর্কে জানতে চান, তো ভিডিওর নিচে কমেন্ট করবেন, এবং এই পাঠার খামার এবং পাঠার লালন পালন করা সম্পর্কে আমরা অনেক কিছু জানবো। পরবর্তীতে আরেকদিন আমরা আসবো দাদার কাছে এবং আপনাদের কমেন্টসের আনসার দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। এখনও আমাদের চ্যানেল যে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম পাঠা খামার এবং ছাগল লালন পালন করা, ঘাস চাষ করা, গরুর রোগব্যাধি, পাঠার রোগব্যাধি এবং সম্পূর্ণ টোটালি খামার ব্যবস্থাপনা সম্পর্কে এই চ্যানেলে ভিডিও পাবেন। এবং আপনার যে কোনো সমস্যা খামার রিলেটেড, কৃষি রিলেটেড, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ভিডিওর নিচে কমেন্ট করলে খুব সহজে আপনি আনসার পাবেন, কারণ আমি প্রত্যেকটা কমেন্টটি দেখি এবং আনসার দিতে চেষ্টা করি। তো আপনাদের যদি ছাগলের কোনো রোগব্যাধি হয় বা যে কোনো খামার করতে কোনো যদি অসুবিধা হয়, তো আমার কাছে শেয়ার করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যাই যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলের মঙ্গল কামনা করে আমি আমার ভিডিওটি শেষ করতে যাচ্ছি।